পাঁচটে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি নিয়ে চলে এসেছি একটা রিকোয়েস্ট ভিডিও। সেটা হচ্ছে নো স্নেজিং চ্যালেঞ্জ ভিডিও। তো এটা হচ্ছে আমার পার্ট 2 ভিডিও। পার্ট 1 হয়ে গেছে। আর আগেরটা আমার রিকোয়েস্ট ভিডিও ছিল না, কিন্তু এটা হচ্ছে আমার রিকোয়েস্ট ভিডিও। তো অনেকে রিকোয়েস্ট করেছিলে যে আমি যেন পার্ট 2টা নিয়ে আসি, সেজন্য আজকে আমি পার্ট 2টা নিয়ে এসেছি। আর আমার পার্ট 1-এ তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সেজন্য অনেক থ্যাংক ইউ তোমাদেরকে। আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসা। আর ওখানে অনেকে আমাকে আরও চ্যালেঞ্জ ভিডিও আনার জন্য বলেছো। তো ওখানে অনেক ধরনের চ্যালেঞ্জ বলেছো, তো আমি আস্তে আস্তে সবই চেষ্টা করব চ্যালেঞ্জ ভিডিও আনার। তো আর ওখানে অনেকেই আবার এটাও কমেন্ট করেছে যে আমার ফার্স্ট যে স্নেজিং ভিডিওটা করেছিলাম সেটার মধ্যে আমার খুব কষ্ট হয়েছে, তারপরে মাথা ধরে গেছে, এরকম কষ্ট করে ভিডিও করো না, আমাকে অনেকে বলেছো তোমরা। কিন্তু ওই ফার্স্ট ভিডিওটা করতে কিন্তু আমার সেরকম কোনো কষ্ট হয়নি, কারণ হচ্ছে ওখানে আমার এমনিতে সর্দি লাগাচ্ছিল, মানে আমার খুব জ্বর সর্দি কাশি হয়েছিল, সেজন্য আমি তখন করেছিলাম। কিন্তু আজকে আমার কোনো প্রবলেম নেই, তবুও আজকে আমি ভিডিওটা করব। আজকে হয়তো মাথাটা ধরতে পারে, কিন্তু বলতে পারছি না। আর আজকে আমাকে আবারও অনেকে কমেন্ট করেছিল যে না, সেকেন্ড পার্টটাতে আমি 25টার মতো হাঁচি দেই। তো দেখা যাক, চেষ্টা করব, জানি না কতটুকু করতে পারবো। তো স্টার্ট করা যাক। আর এখানে দেখো আমি একটা কাগজ নিয়ে নিয়েছি, এই কাগজটা দিয়ে করব। আমার কাগজ দিয়ে করলে বেশি ভালো হয়। এখানে একটা গামছা রেডি করে রেখেছি। তো আমি ভিডিওটা স্টার্ট করে ফেলি, নয়তো টাইম অনেক হয়ে যাবে, ভিডিওটা বড় হয়ে যাবে। তো চলো। তো রেডি, দেখা যাক। একটা হয়ে গেছে। দুটো।
কাগজ লাগবে, চোখ দিয়ে জল বেরিয়ে গেল আজকে। না তো তিনটে হলো। না চারটে, আরো লাগবে, করতে লেট হয়। চারটে হয়ে গেছে, টাইম কত হয়ে গেল? তুমি বোতল নিয়ে নিয়ে আসলে করো। পাঁচটে, আজকে কষ্ট হচ্ছে সত্যি, আজকে কষ্ট হচ্ছে। পাঁচটে, ছটা, ছটা, ছটা হয়েছে আমার। ইস, এটা রেডি করতে টাইম লাগে। চোখ দিয়ে জল পড়ছে।
ছটা, আগের দিন আমি 9টা করেছিলাম, আজকে 6টা হয়েছে এখনো পর্যন্ত। দেখা যাক, চেষ্টা করি আর কটা করতে পারি। পারবো না তো। আজকে খুব কষ্ট হচ্ছে, আজকে মানে আর পারবো না করতে। আর আমি আর ভিডিওটা বড় করব না, আর নিজেও পাচ্ছি না, তো এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার খুবই কষ্ট হচ্ছে, আর আমি করতে পারছি না। আগে গতদিন আমি 9টা করেছিলাম, আর আজকে 6টা, আর পারছি না।